নমস্কার বন্ধুরা, রিতা কিচেন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি মটর আলু পনিরের নিরামিষ একটা রেসিপি করব। প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো বন্ধুরা, নিরামিষ পনিরের জন্য কি কি লাগবে মশলাপাতি আমি দেখিয়ে দেব। প্রথমে সরষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, লবণ, আর এখানে বন্ধুরা কাঁচা লঙ্কা আমি 5-6টা বেটে নিয়েছি, আর এখানে আছে আদা আর টমেটো বাটা, আর এখানে বন্ধুরা কাজু বাদাম আর 2 প্যাকেট পনির নিয়েছি, এই যে দেখুন। আর আরেকদিকে মটর আর আলু। এখানে বন্ধুরা আমি 3টে বড় সাইজের আমি আলু নিয়েছি, আর এরকম ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি এই পনিরগুলো কেটে নেব। প্যাকেট পনিরটা বন্ধুরা এই প্রথম এনেছে আমাদের ঘরে, আর এমনি খোলা আনে, টেমাটাও আনে। ভালোই হবে পনিরটা, দেখে বন্ধুরা বুঝে যাচ্ছে যে ভালোই হবে পনিরটা, খুব নরম সফট। বন্ধুরা এরকম আমি সাইজ করে কেটে নেব। আপনারা যারা যতটা সাইজের করে কেটে নিতে পারেন, লম্বাও কাটতে পারেন, এরকম সাইজেরও কাটতে পারেন। তো বন্ধুরা আমি এরকম সাইজ করে আমি কাটছি। সব পনির এরকম করে আমি কেটে নেব। তো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে পনির, সব কাটা হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখুন। তো বন্ধুরা হাঁড়িটা বসিয়ে একটু গরম জল করে নেব। পনিরের মধ্যে দেব বন্ধুরা, নরম হবে, গরম জলটা দিলে ভালো হবে, সফট হবে। আপনারাও দিবেন বন্ধুরা, পনির কিন্তু সফট হয় এই গরম জলটা দিলে। 10 মিনিটের মতন আমি রাখবো বন্ধুরা এই গরম জল দিয়ে পনিরটা। তো বন্ধুরা গরম জল হয়ে গেছে, আমি বেশি গরম করি নাই বন্ধুরা, আমি হালকা গরম করেছি। পনিরের মধ্যে দিয়ে দেব, 10 মিনিটের মতন থাক বন্ধুরা। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা এখন গরম হবে। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরষের তেল। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। আমি লাল লাল করে ভাজবো বন্ধুরা আলু। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, আলুটা ভাজা হবে বন্ধুরা, ভালো করে ভাজবো, লাল লাল করে ভাজবো বন্ধুরা। তো বন্ধুরা আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি বন্ধুরা তুলে নেব আলুটা। সব আলু তোলা হয়ে গেছে আমার। কড়াইয়ের মধ্যে তেল আছে বন্ধুরা,
আবারও আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হবে বন্ধুরা। আর আরেক দিকে বন্ধুরা এই যে দেখুন পনিরটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন খুব ভালো করে সফট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পনিরটাও ভেজে নেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পনিরটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি হালকাভাবে লাগিয়ে দেবো পনিরটাকে, নাহলে ভেঙে যাবে বন্ধুরা। এবার পনিরটা ভাজা ভাজা হবে বন্ধুরা, আমি খুব বেশি ভাজবো না, হালকাভাবেই ভাজবো। বন্ধুরা পনির একদিকে ভাজা হচ্ছে আর আরেক দিকে আমি কাজু বাদামগুলো বেটে নেব। এই কয়েকটা আমি বেটে নেব বন্ধুরা, বাকি দেব না। এই কয়েকটা হলেই হয়ে যাবে রেসিপিটা। একটু জল দিয়ে বাটবো বন্ধুরা, তাহলে ভালো করে বাটা হবে। তো বন্ধুরা কাজু বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব তোলা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা পনির ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব পনির তোলা হয়ে গেছে বন্ধুরা। আমার পনিরের মধ্যে তেল আছে বন্ধুরা, তাও আমি সামান্য পরিমাণে লাগবে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজটা ধীরে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো লবণ স্বাদ মতন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা 2-4 মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলাগুলো। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটো বাটা দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব বন্ধুরা। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, একটু ভালো করে কষাবো। তো বন্ধুরা টমেটো বাটাটা দিয়ে আরও 4 মিনিটের মতন আমি কষিয়ে নিলাম। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব, দিয়ে দেবো ভেজে রাখা আলু, এবার একটু জল দিয়ে আমি কষিয়ে নেব ভালো করে। ভালো করে
কষানো হবে বন্ধুরা এখন। তো বন্ধুরা মটর আলু দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। আর বন্ধুরা তেলও ছাড়িয়ে গেছে, মশলা কটকটি আছে বন্ধুরা। এবার আমি বেটে রাখা কাজু বাদামগুলো দিয়ে দেব। তো বন্ধুরা কাজু বাদামটা দিয়ে আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা, আলুটা আর মটরটাও একটু ভালো করে সিদ্ধ হবে। তো বন্ধুরা চাপাটা খুলে একবার দেখে নেব ঝুলটা ফুটেছে কিনা আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা ঝুলটা ভালো করে ফুটে গেছে। এবার আলু তুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব চুলের মধ্যে। তো বন্ধুরা আমি আবারও চাপা দিয়ে দেব, পনিরের ভিতরে ঝুলটা ঢুকবে ভালো করে। বন্ধুরা পনিরের রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা পনিরগুলো, ঝুলটাও ঢুকে গেছে পনিরের ভিতরে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন বন্ধুরা উপর দিয়ে। তো বন্ধুরা আমাদের ঘরে 1-2 জনে খায় না ঘি, তো দিলাম না। তো বন্ধুরা এই যে দেখুন মটর আলু নিরামিষ পনিরের রেসিপি হয়ে গেল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।